হাই গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই বাংলা ব্লগ চ্যানেল। আই হোপ তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। ঘুম থেকে উঠেছি আজকে 8:30টার পর, অলমোস্ট 9টা, বাট এখন বাজে 10টা 5, আর তার মধ্যে আমার সব কিছুই প্রায় কমপ্লিট। সো আই এম হ্যাপি। এখানে ভাত, আলু পেঁপে সিদ্ধ, এটা হচ্ছে এই ডাল, এখানে দুধ, আর এখানে হচ্ছে আলু ভাজা। এখানে বাবানের ভাত তোলা হয়ে গেছে, ডাল তোলা হয়ে গেছে, এটাতে শুধু আলু ভাজা যাবে, ব্যাস কমপ্লিট বলতে আর একটা মানে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কাজ বাকি আছে, সেটা হচ্ছে এডিট করা। আর তার মধ্যে আবার বাবানের আলু আর পেঁপে সিদ্ধটাও একটু মেখে দিতে হবে। আপাতত এই দুটো বাদ আছে। আই হোপ আমার এক্ষুনি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এখন বাবানের আলু ভাজাটা মেখে দিই, কারণ ও স্নান করতে গেছে আর আজকে নাকি তাড়াতাড়ি অফিস যাওয়ার কথা ছিল। একটু বাজারে পাঠিয়েছিলাম কালকের জন্যে। মামনি বাপি কালকে বাড়ি আসছে, তো বললাম কালকে হয়তো তুমি টাইম পাবে না, তো তুমি আজকেই বাজারটা করে রাখো। তো বাজারে গেছিলো বলে ওর একটু লেটও হয়ে গেছে। এখন ফটাফট ওকে ভাতটা বেড়ে দিই, স্নান করে এসে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তার মধ্যে আলু ভাজাটাও আমার প্যাক করতে হবে। তো মোটামুটি এইটুকুনি তাড়া আছে, তারপরে দেখছি আবার কি করা যায়। অনেকদিন পর আবার দুজন একসাথে ব্রেকফাস্ট করব। এখানে আমার ডাল আর আলু ভাজা আর আলু পেঁপে ভাতে। আজ একটু ভাত খেতে ইচ্ছা হলো, খিদেও পাচ্ছে, আর গরম গরম ডাল ভাত আর আলু ভাজা ভালোই লাগে। তো এখন একটুখানি ব্রেকফাস্ট করে নিই। 10:30 এখনো বাজেনি। আই হোপ অন টাইম সব কিছু হয়ে যাবে। ভাতটা খেয়ে তারপরে বসবো এডিট করতে। ব্রেকফাস্ট কাজ কর্ম সব মোটামুটি কমপ্লিট। এবার শুধু করতে হবে এডিটটা। এই গেট খোলা, সিঁড়ির গেট। দুধ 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 না খেলে গরম না ঠান্ডা হবে না ভালো ছেলে। তাড়াতাড়ি ওই হ্যাঁ, তাড়াতাড়ি এখন এডিটটা করতে বসবো। কি বললে? দেখেছো তো, কেন আমি কি ছোট বাচ্চা? 11:25 এডিটিং জাস্ট কমপ্লিট করলাম। আই হোপ আজকে 10-15 মিনিট তো এধার ওধার হবে আমার যতটা মনে হচ্ছে, কারণ আজকে ভিডিওটা একটু লেন্দি আছে। সো রেন্ডার হতেও টাইম লাগবে, তারপর আপলোড হতেও টাইম লাগবে, টাইম একটু লাগবে। অলরেডি 11:25। আই ডোন্ট থিঙ্ক কি 11:30টার মধ্যে তো রেন্ডারই কমপ্লিট হবে না, আপলোড করতে হবে মোটামুটি 11:45 বাজতে পারে হয়তো। ওদিকে আমার মাছগুলোও এনে দিয়েছে, সেগুলো না কেটে ধুয়ে ফ্রিজে রাখলে সেগুলোও পচে যাবে। আমি আজকে মহা সমস্যায় পড়ে গেছি। তাই ততক্ষণে কনভার্ট হোক, বাসনগুলো মেজে ফেলি, অন্তত কিছু অন্তত কমাতে থাকি। তাড়াতাড়ি রেন্ডারটা হয়ে গেলে বাঁচি। কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, আপলোড কমপ্লিট, মোটামুটি টুকটাক সমস্ত কাজ কমপ্লিট। এখন যাই, মাছগুলো আমার পচে পুরো শেষ হয়ে যাবে। এখন যাই মাছগুলো কেটে ফেলি ফটাফট। মাছ আমার কাটা ধোয়া হয়ে গেছে। এবার এটাতে রেখে ফ্রিজে দিয়ে দেবো। তাড়াতাড়ি হয়ে গেল। আর একটু তাড়াতাড়ি করতে গিয়ে আমার হাতটা একটুখানি কেটে গেছে, বাট ইটস ওকে। তেমন একটা নেই, যে এইখানটায় একদম গিটের এইখানটায় হালকা করে ছিঁড়ে গেছে। ব্যাপারটা হয়েছে আমি মানে কাটছি, তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে, আর সেই জন্য আমি আরও তাড়াতাড়ি কাটতে গেছি। এবার দোষটা আমারই, আর ফট করে একদম পুরো একটুখানি চিড়ে গেল, একটুখানি, খুবই সামান্য, বাট হ্যাঁ তাও গেছে। এখন ফ্রেশ হতে যাব জানলাটা দিয়ে। ফ্রেশ হয়ে গেছি, আর এখানে জামা কাপড়গুলোও তুলে নিয়ে আসলাম ছাদ থেকে একেবারে। এখন স্কিন কেয়ার রুটিনটা ফলো করে নিই। বাবান তো খেলো না, তাই কালকের বিরিয়ানিটাই এখন গরম করে আনলাম, করব লাঞ্চ।
লাঞ্চ তো হয়ে গেছে, বাট সামহাউ আমার না দোকানের বিরিয়ানি বাসি একদমই ভাল লাগে না, আর সেটাই লাগলো, বাজে লাগলো একটা, খেতে পারিনি, রেখে এসেছি বাবানের জন্য, ও অফিস থেকে এসে খাওয়াবে। আর হচ্ছে হ্যাঁ, আমি বাড়ি যে বিরিয়ানি করি আমি 2-3 দিন ধরে খেতে পারি, কিন্তু দোকানের বিরিয়ানি না কেন একটা বাজে মতো লাগে, আমার ঠিক ভাল লাগে না একদম। একটা রসমালাই মুখে দিয়ে আসলাম, যদিও খেয়ে ফেলেছি অলরেডি। এখন বসি, টুকটাক কিছু কাজ আছে, এগুলো তো গোছাতে তো হবে, বাট আই ডোন্ট থিঙ্ক এক্ষুনি পারবো, সন্ধ্যের দিকে চেষ্টা করব। তো এখন একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে একটু ব্লগ ফ্লগ দেখি, এসব করি টুকটাক। ছাদে আসলাম একটু, হ্যাঁ জলটা তুলতে হবে, এই কদিন বিকেলে করেই জল তুলছি, কারণ দুজন তো, মানে জল অত বেশি খরচও হচ্ছে না, ওই জন্য একেবারে সকালে আর তুলি না, বিকেলেই তুলি। আর জামা কাপড়গুলোও তুলে নিলাম, জামা কাপড়গুলো বলতে আমার কটাই ছিল, সেগুলোও তুলে নিলাম। আর আরে তালাটায় পা লাগলো, আর ভাবছি একটুখানি গাছে জল দিয়ে দিই হালকা করে। এই বাবু এখন খেলা দেখতে দেখতে বিরিয়ানি খাচ্ছে, আর আমার টুকটাক কিছু কাজ আছে, ওর অফিসের বাসনপত্রগুলো ধোবো, বাকি কালকেও আবার আসবে না বোধহয়। তো কাজ বাজ সমস্ত কিছু মানে গুছিয়ে ঠিকঠাক করে রাখতে হবে। তো আমি এখন যাচ্ছি আপাতত রান্নাঘরে, আবার কখন ব্লগ করবো জানি না। আজকে কি আরে বন্ধ করো না একটু, আজকে কি মেহেন্দিটা আমার হবে? সত্যি বলছো? 10টার পরে মেহেন্দি করতে 10টার পরে না, সরি 11টার পরে মেহেন্দি করতে বসবো, সেই হাত শুকাবো কখন, রাত্রে ঘুমাবো কখন? আচ্ছা, ওটাই বাকি আছে, আবার সকালে উঠে রান্না করবো কখন? এনিওয়ে এখন আমার প্রচুর কাজ আছে, তো আমি রান্নাঘরে যাচ্ছি। বিরিয়ানি খাওয়া শেষ, এখন তার দরকার আবার কোল্ড ড্রিঙ্কস, আবার জল জিরা দিয়ে। শুধু কি বলছি, দাঁড়াও। যা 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 যা, এক চুমুক খেয়ে নাও না। ওই দেখ ইচ্ছা করে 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 এগুলো। থ্যাংক ইউ। হঠাৎ আমি রেডি না, চেঞ্জ করলাম কেন? কারণ পাশে একটু কাকুদের বাড়ি যাব আজকে, বাবানের এক মিনিট ক্যামেরাটা ঠিক করি। আজকে বাবানের পড়ানো 10টা পর্যন্ত, আর 10টা পর্যন্ত একা একা থাকা এটা একটু ডিফিকাল্ট নয়, থাকি, বাট তো ভাবলাম সেই যখন একা একা বসেই আছি, তো যাই একটু ওদের বাড়ি থেকে ঘুরে আসি, তাই চেঞ্জ করে নিলাম। কাজকর্ম সব মোটামুটি কমপ্লিট, এবার হচ্ছে সেই জন্যই ভাবলাম একা একা, আর ওখানে অনেকদিন যাওয়াও হয় না, কাকু শুধু বলে আসো না আসো না। বিজয়ের দিন প্রণাম করতে গিয়েও সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, কারণ পুলক দাদের বাড়িতে যাওয়ার ছিল, তো আর বসা হয়নি। এখন ছোটকে ফোন করব, বলবো এসে একটুখানি নিয়ে যেতে। ফোনও এখন লেস খাবে, কামড়িয়ে নে না, ভেঙে নিয়েছে। ফোনু
খাও খাও। কালকে আজকে উঠবে, কিন্তু কটায় উঠবে সেটা আমার আর শোনা হয়নি। নাও নাও নাও, আমি খাবো না। 10:30 বাজে, ঘুমের চোখ আমার বন্ধ হয়ে আসছে। এই জাস্ট বাড়ি আসলাম, এখন যাই খাবার দাবার গরম করি, বাসন টাসন মেজেই শুতে হবে, কারণ কালকে আবার উনি আসতে পারবেন না সামহাউ। আর আমার আর কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে, মারাত্মক ঘুম পেয়ে গেছে। কাকিমা গল্প করছে আর আমি বসে বসে এরকম করছি, খুব ঘুম পাইছে। এখন যাই তাড়াতাড়ি কাজগুলো করে ফেলি, নইলে কখন ঘুমাবো জানি না। এখন বাজে 11:20, 10:15 হয়ে বাড়ি এসেছি। আসার পর গাড়ি টাড়ি তুললাম, তোলার পরে বাথরুমে গেছি, জিনিসপত্র যা ছিল সেগুলো কাচার জন্য ডুবিয়ে দিয়েছি, সকালে কাচতে হবে। আর তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এসে বসলাম, কিছুক্ষণ বসেছিলাম, 10-15 মিনিট মতো বসেছিলাম। তো ভাবি ততক্ষণে খাওয়া দাওয়াগুলো গরম করছিল, আর বলছে ঘুমও পাচ্ছে। তো আমি বললাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। তো পাখা মেরেই বললো যে থালা বাসনগুলো কে মাজবে, সকালে কাজ করতে আসবে না, সেগুলো কমপ্লিট করলো, থালা বাসন মাজলো। মাজার পরে খাওয়া দাওয়ার পরে মাজা হয়েছে, আর ফ্রেশ হতে গেছে। কিন্তু আমার কিছু কাজ রয়েছে, পড়াশুনো কিছুটা বাকি রয়েছে সারাদিনে, যেটা আমি সময় পাই না। আজকে অফিসের প্রচুর চাপও ছিল, সেই জন্য সেটা করা হয়নি। তো এখন সেটা নিয়ে বসবো, তা ঘন্টাখানেক দেরি হবে আমার। তো হয়তো ঘুমিয়ে পড়বে, যদিও এডিটিংটা এখনো বাকি রয়েছে, ও সেটাও করবে। এখন বাজে 11:30, সর্বনাশ। এই রাত দুপুরে বাসন টাসনগুলো সমস্ত কিছু মেজে ফ্রেশ হয়ে এই জাস্ট ঘরে আসলাম। এখন আর মানে পাচ্ছি না, চোখ খুললে আমার এই দুই সাইডের রগ দুটো যন্ত্রণা করছে, মানে এতটাই ঘুম পাচ্ছে, বাজেভাবে বিচ্ছিরিভাবে টায়ার্ড। তার মধ্যে একজনকে বললাম একটুখানি ব্লগটা অ্যাটলিস্ট এন্ড করো। আমি বাসন মেজে দেবো, এই করব সেই করব, সামান্য ব্লগটা পর্যন্ত এন্ড করতে পারে না, তা আর কি বলবো। ওয়েল দ্যাটস অল ফর দ্য ডে। আই হোপ তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দ্য পার্পল প্যারাডাইস। আর প্লিজ তোমরা সবাই পারলে একটা করে কমেন্টস অ্যাটলিস্ট ড্রপ করো প্রত্যেকটা ব্লগে। সো প্লিজ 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 পারলে একটা করে কমেন্টস অন্তত প্রতিদিন ড্রপ করো, তাহলে আর একটু তাড়াতাড়ি এগোতে পারবো আমরা সবাই মিলে, এটাই ব্যাস, আর কিছুই না। আবার দেখা হবে কালকে উইথ আ ব্র্যান্ড নিউ ব্লগ। টিল দেন টাটা, বাই বাই, গুড নাইট।